ধীরে ধীরে। হাই গাইজ, গুড মর্নিং। আমি বিকাশ সিং আবার এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমার স্টুডেন্ট গাড়ি একাই ড্রাইভ করছে। এটি আমার স্টুডেন্টের নিজেরই গাড়ি, নিজে কিনেছে। তো আমি আমার স্টুডেন্টকে ওনারই গাড়িতে হাত সেট করে দিচ্ছি। এতদিন আমার গাড়িতে চালিয়েছে, এবার নিজের গাড়ি ড্রাইভ করছে। তো গাড়ি দেখতে পাচ্ছেন গাড়ি কি সুন্দর চলে যাচ্ছে একাই চালিয়ে চালিয়ে। আই হোপ আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করতে প্রচুর মোটিভেট করে। গাড়ি চালানো কোনো বড় ব্যাপার না, প্রত্যেককে ড্রাইভিং শিখে রাখা দরকার। তো যদি ভালো ড্রাইভিং শিখতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওটির উপর দেওয়া আছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ বিকাশ কার ড্রাইভিং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আসতে থাকে। তো গাইজ এখানে ওয়েট করছি আমার গাড়ি, মানে আমার স্টুডেন্টের গাড়ি। আবার আমার স্টুডেন্ট গাড়ি ড্রাইভ করে এখানে আসবে। আমি ওয়েট করছি তার, আপনারাও দেখুন তার ড্রাইভিং ভিডিও। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্ট গাড়ি একাই নিয়ে চালাচ্ছে। উইদাউট সাপোর্ট, কোনো সাপোর্ট নেই, একাই চালাচ্ছে গাড়ি। গাড়ি থেকে নিচে নেমে গেছি। তো এইভাবে ভালো ড্রাইভিং শিখতে গেলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওটির উপরে দেওয়া আছে। আবার গাড়ি ঘুরে আসবে, এখানে গাড়ি ঘুরে এখানে আসবে। তো গাইজ আমার স্টুডেন্ট গাড়ি নিয়ে চলে এসছে, একাই ড্রাইভ করে আসছে। এরকমভাবে একা একা চালাতে চালাতে কনফিডেন্সটা আরও বাড়বে, তখন আরও ভালো চালাবে। আই হোপ আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভেরি গুড। কেমন লাগলো?